নমস্কার। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটা নিয়ে আলোচনা করছি। বিষয়টি হলো শীতের আগমন ও সাবধানতা। সদ্য পুজো পেরিয়েছে। বিভিন্ন মানুষ বিভিন্ন স্থানের থেকে বেরিয়ে তার বাড়ি ফিরেছেন বা ফিরতে চলেছেন। কেউ গেছেন গ্রামাঞ্চলে, কিছু গ্রামের মানুষ তার শহরাঞ্চলে বেরিয়ে এসেছেন। শহরের বিভিন্ন মানুষ বা গ্রামের বিভিন্ন মানুষ পাহাড়ে, পর্বতে বা সমুদ্র তীরবর্তী এলাকা থেকে বেরিয়ে তারা নিজ নিজ স্থানে ফিরছেন। কাশফুলগুলো এবার যাবার সময় এসেছে। শীতের ঠান্ডা হাওয়া বইতে শুরু করেছে চারিপাশে। মাঝে মাঝে বৃষ্টি হয়ে যাচ্ছে। পুজোর পর এখন জেনারেলি দেখা যাচ্ছে যে বৃষ্টি হয়ে যাচ্ছে। মানুষ কিন্তু সেই হাফ শার্ট, সেই ক্যাজুয়ালভাবেই বেড়াচ্ছেন। কিন্তু এইভাবে যে শীতের আগমন হচ্ছে আস্তে আস্তে, তখনও কিন্তু ঠান্ডা লাগার প্রবণতা বেড়ে যাবে। এই ঠান্ডা লাগলেই বিভিন্ন সর্দি, কাশি বা নানা রকম সমস্যা শুরু হবার সম্ভাবনা থেকে থাকে। এটাকে সহজভাবেই এড়ানো যায়। এড়াতে গেলে কি করতে হয়? জেনারেলি একটু সাবধানতা অবলম্বন করলেই শীতের যে সমস্যা, যে সর্দি লাগা, শ্বাসকষ্টের যে সমস্যা, প্রধানত যে সর্দি লাগলো, যাদের একটু অ্যাস্থমাটিক টান আছে তারা ইনহেলারের একটু টেন্ডেন্সি এর মধ্যে বেড়ে ওঠে, বা যারা একটু বেশি অ্যাস্থমাটিক পেশেন্ট তারা যদি একটু ভালো হয়, যারা চিকিৎসকের আগের থেকে একটু পরামর্শ নিয়ে নেন যে শীতের আগমন হচ্ছে, এই সম্বন্ধে কী কী সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ তাতে জিনিসটা বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছায় না। তার থেকে মানুষের জীবনের যে বড় সমস্যাগুলো থেকে এড়ানো যায়, নিজের আর্থিক সঞ্চয়টা ঠিক মতো বজায় থাকে, সামানের ওপর দিয়ে যায় বড় সড়ো ঝুঁকি এড়ানো যায়। তো এইভাবে যদি বয়স্ক মানুষ থাকে, তাদের উপর বিশেষভাবে যত্নশীল হওয়া প্রয়োজন আছে। কেন? কারণ এই সময়তেই যদি কারো ঠান্ডা লাগে, সেই ঠান্ডাটা তাকে বেশ কষ্ট দেয়। সর্দি হয়ে যাওয়া বা কফ বেরোতে থাকা, এগুলো কিন্তু হতেই থাকে। তো প্রথম থেকেই যদি একটু সাবধানতা হওয়া যায় বা চিকিৎসকের পরামর্শ নিয়ে নেওয়া যায় যে এর মধ্যে কী কী করলে এড়ানো যায়, যেমনি খুব ভালো হয় যাদের একটু গ্যাস বা মানে লেবুর থেকে যদি কারো সমস্যা না থাকে, তাহলে এই মৌসম্বি বা কমলা জাতীয় ফলের থেকে ভিটামিন সি প্রচুর পরিমাণে পাওয়া যায়। এটা যদি নিয়মিতভাবে কেউ খাবার পর যদি অ্যাসিডিটির সমস্যা না থাকে, নিলে জেনারেলি অনেকটাই হেল্পফুল হয়ে থাকে। বাজারে যথেষ্ট পরিমাণে এখন ভালোভাবে গাজর পাওয়া যাচ্ছে। গাজর খেলে কি হয় যে তার ভিটামিন এ পরিমাণ বৃদ্ধি পায় শরীরে, তেমনিভাবে শরীরে অনেক রকম অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণও বৃদ্ধি পায়। তার ফলে রোগ প্রতিরোধ করার ক্ষমতাও অনেকটাই শরীরকে দেয়। তার ফলে আপনার যে সর্দি কাশির যে সমস্যা, এগুলো এড়ানো যায়। হালকা মাঝে মাঝে একটু চা বা গরম জল সকালে উঠে খেলেও শরীরটাকে বেশ রিফ্রেশিং রাখে। তুলসী পাতার জল শরীরকে অনেকটাই ভালো রাখতে সাহায্য করে। সর্দি কাশির সমস্যা থেকে বেরিয়ে আসতে খুব ভালোভাবে সাহায্য করে। সিজনাল ফ্রুটস খুব ভালোভাবে হেল্প করে। যেটা করা উচিত নয় এর মধ্যে, সেটা হচ্ছে যে আইসক্রিম খাওয়া, এগুলো একদমই উচিত না। আর ঠান্ডা পানীয়, কোল্ড ড্রিঙ্কস, এই জাতীয় জিনিসগুলোকে জেনারেলি অ্যাভয়েড করে চলাটাই ভালো। বিশেষ করে দই জাতীয় খাবার, যেগুলো বিশেষভাবে ঠান্ডার সময় বারণ করা হয়ে থাকে, সেগুলোকে একদমভাবে এড়িয়ে চলাটাই শ্রেয়। কেন? যে এই জাতীয় খাবারগুলো আরও ঠান্ডা লেগে যাওয়ার চান্স অনেকের থাকতেও পারে, অনেকের থাকে না। কিন্তু যাদের একটু সমস্যা থাকে, যে ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে বা সর্দি কাশি হচ্ছে, তারা জেনারেলি এটাকে অ্যাভয়েড করলেও করতে পারেন। কিন্তু সবথেকে ভালো হয় যে যদি কারো এরকম সিজনাল যদি কারো সমস্যা হয়ে থাকে বা কারো যদি লাংসজনিত সমস্যা পাস্টে হয়ে থাকে, তো জেনারেলি একজন ভালো সুচিকিৎসকের পরামর্শ নিয়ে নেওয়াটাই ভালো। আর
সাবধানতা মেনে চলাটাই ভালো। যদি কারো সর্দি কাশি দেখছেন যে হচ্ছে বা তার নাক দিয়ে জল গড়াচ্ছে, তার সেপারেট টাওয়েল রাখাই ভালো, কারণ তার থেকে অন্য কারো এই সর্দি কাশির সমস্যা ছড়িয়ে যেতেই পারে বাড়ির অন্য কারো। কিন্তু সবসময় যে ছড়াবে তাও নয়, কিন্তু কারো ক্ষেত্রে যদি হয় তাহলে একদম চিকিৎসকের পরামর্শ নিই লাইফস্টাইলভাবে মেনটেন করা বা বাড়ির অন্যান্য মানুষদের সাথে কীভাবে থাকবেন সেটা একবারে আলোচনা করে নিলে নিজের সেফটি অন্যেরও সেফটি। মাস্ক পরাটা জেনারেলি এখনকার দিনে খুব নিজের জন্য যেমনি ভালো, অন্যের জন্য তেমনি ভালো। মাস্কের ভেতর কেউ হাসলে সে জীবাণু বা এয়ার ড্রপলেটস যেগুলো সংক্রমণ হয় সেগুলো বাইরে কন্ট্যাক্টে আসে না, তার থেকেও মানুষ অনেকটাই রক্ষা পেয়ে যায়, অন্যান্য বাড়ির মেম্বার হোক বা আশেপাশে যারা থাকবে তারা। জেনারেলি যে গাইডলাইন্সগুলো আসছে সেগুলো প্রপারলি মেনটেন করা, হ্যান্ড হাইজিনগুলোকে ফলো করা, সেগুলোকে খুব ভালোভাবে প্রয়োজন হয়ে থাকে। তো এইগুলোকে জেনারেলি মেনটেন করা একদম যতটাই লাইফস্টাইল নিজের ভালো হবে, রোগ ভোগ ততটাই কম হবে, জীবন ততটাই ভালো হবে। এবার জীবনকে ভালো রাখতে গেলে একান্তই নিজের চেষ্টা ও নিজের বাড়ির সবাইকে ভালো রাখতে গেলে কিছু নিয়ম মেনে চলাটাই ভালো। অনেকেই মানেন না, মেনে চলতে চান না, তাদের একান্ত নিজস্ব বিষয়, কিন্তু তাতে নিজের বা অন্য কারোর প্রবলেম হওয়ার চান্স বেড়ে থাকে। কিন্তু যদি যতটাই নিয়ম মেনে চলা যাবে, যতটাই নিয়ম মান্যতা দেওয়া যাবে, নিয়ম কিন্তু আমাদের জন্যে, আমাদের ভালো থাকার জন্য, যতটাই আমরা নিয়ম মানব, যতটা নিয়মের মধ্যে থাকব, ততটাই কিন্তু আমরা ভালো থাকব। যদি মনে করুন কোথাও যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন বা টোটোয় করে কোথাও যাচ্ছেন, তো তাহলে দেখবেন যে 10 জন আলাদা আলাদা জায়গা থেকে 10টা লোক নেওয়ার থেকে নিজের যদি যদি সামর্থ্য হয়ে থাকে যে নিজের ফ্যামিলির যদি কোথাও যেতে হয়, তাহলে নিজস্ব একটা টোটো করে গেলেন, মাস্ক পরে গেলেন, বা যিনি টোটো চালাচ্ছেন তাকেও বলুন যে আপনি মাস্ক পরে থাকুন। তাহলে কী হবে যে নিজেদের মধ্যে জিনিসটা যাওয়া আসা থাকবে। যেখানে অতিরিক্ত লোকের সমাগম, সেখান থেকে খুব সম্ভব এড়িয়ে চলাটাই ভালো। মাস্ক যতটা পারা যায় ততটা ইউজ করা ভালো। মাস্ক ডিসপোজালটাও ঠিকভাবে হওয়াটাই খুব প্রয়োজন হয়ে থাকে। তাই মাস্কটা ইউজ করলাম, ভেতরে রাখলাম বা ব্যাগে রেখে দিলাম, সেটাকে আবার পরছি, সেটা ঠিক না। একটা প্লাস্টিক প্যাকেটের ভেতরে রেখে ইউজ করাটা ভালো। ব্যবহারের আগে পরে স্যানিটাইজার দিয়ে হাত ইউজ করা ভালো। তবে স্যানিটাইজারের থেকে সোপ ওয়াটারটা বেটার। সোপ ওয়াটার অনেকটাই সুরক্ষা দিয়ে থাকে। আর এই যে কোল্ড যে ইনফেকশনগুলো হয় সেগুলোর থেকে তো বিশেষভাবে হয়ে থাকে। এই সময়তে নানারকম সর্দি কাশির সমস্যা হয়ে থাকে, শিশুদের থেকে বড়দের থেকে সবারই। সেখানে শিশুরা অনেক সময় দেখা যায় যে কি এ সময় ঠান্ডার সময়তে হয় কি যে তাদের ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা থাকে, তাদেরকেও যথেষ্ট সময় সাবধানতা মেনটেন করে চললে যথেষ্ট ভালো এ সময়তে। তাতে কী হবে যে আপনার নিজের আর নিজের ঘরের সবারই স্বাস্থ্য নিয়ে আপনি সুরক্ষিত থাকবেন, মানসিক শান্তিতে থাকবেন। লাইফস্টাইল যত ভালো হবে তত আপনিও ভালো থাকবেন। কিন্তু কোনো কিছু জোর করে নয়, সব কিছু একটু বুদ্ধিমত্তার সাথে সুচিকিৎসকের পরামর্শ নিয়ে চলাটা অত্যন্ত জরুরি এখনকার দিন অন্ততপক্ষে। ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, লাইক শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ঠিক আছে, থ্যাংক ইউ ভেরি মাচ, ধন্যবাদ।